কার্ভ লাইন এর সমন্বয় হিসেবে একটি সার্কেল তৈরি করে। এভাবে প্রত্যেকটি শেপই তারা এডিট করে। তো এইভাবে আমরা বাহুর দৈর্ঘ্য চেঞ্জ করে বিভিন্ন শেপ ড্র করতে পারি। আমরা যদি কার্ভ ড্র করতে চাই দেন আমরা কার্ভের কাজ হিসেবে সিলেক্ট করব এবং ক্লিক করে ড্র্যাগ করব। এভাবে আমরা সহজেই বিভিন্ন শেপে ফর্ম ড্র করতে পারি। এবার আমরা একই ফর্মে বিভিন্ন ওয়ালকে বিভিন্ন হাইট দিব, যাতে আমরা অ্যানিমেশনে দিয়ে বুঝতে পারি যে র্যাবিট আসলে প্রত্যেকটি ওয়ালকে বিভিন্ন হাইটে এডিট করতে পারে। এবং অ্যানিমেশনে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি র্যাবিট বিভিন্ন হাইটের ওয়ালগুলো শো করছে। তো এবার আমরা দেখব ড্র করার সময় মাঝে মাঝে আমাদের বাহুগুলো শেষ বিন্দু পর্যন্ত আমরা সিলেক্ট করতে পারি না, বা আমাদের কোনো রেফারেন্স লাইন শো করে না। এখানে যেমন আমাদের মিডল পয়েন্ট শো করছে, সেজন্য আমাদেরকে ম্যানেজে গিয়ে স্ন্যাপসে ট্যাবটি ওপেন করতে হবে এবং সেখানে গিয়ে সবগুলো সিলেক্ট করতে হবে, যাতে আমরা আমাদের মিড পয়েন্ট, এন্ড পয়েন্ট এগুলো আমাদের শো করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যখন লাইন ড্র করি তখন র্যাবিট আমাদের 6 ইঞ্চ পর পর আমাদের ব্রেক দিচ্ছে। তো এটাকে যদি আমরা কমাতে চাই তো একইভাবে স্ন্যাপসে গিয়ে আমরা 2 ইঞ্চ দিব। তো আমরা এখন দেখতে পেলাম যে আমাদের 2 ইঞ্চি পর পর আমাদের ব্রেক দিচ্ছে। এরপর আমরা আমাদের ওয়ালগুলোতে বিভিন্ন কালার দিতে পারি। এগুলো আমাদের এক্সট্রিম ইঞ্চিজে ডিফাইন করবে এবং আমরা ডেকোরেশনের জন্য এটা রোটেট করতে পারবো। এই ছিল আজকে আমাদের টিউটোরিয়াল।